তুমি চলে যাবার পর পথের উপর থেকে তোমার সুগন্ধ এবং ঋজুতা বিদায় নেবার পর আমি দাঁড়িয়ে রইলাম আরো কিছুক্ষণ। তোমারই মতো ঋজু হবার দুঃসাধ্য চেষ্টায় এবং বেকুল নিঃশ্বাসে আরো একটি অনন্তকাল আমি সন্ধান করলাম তোমারই সুগন্ধ। কিন্তু পায়ের কাছে উড়ে এসে পড়তে লাগলো বসন্তকালের পাতাপত্তর, আর নষ্ট কোনো কিশোর আমাকে দেখার জন্য দাঁড়ালো অদূরে। ভালো করে তার মুখের দিকে তাকিয়ে দেখি, আসলে সে আমারই দ্বিতীয়। যেন কেউ এই শহরের সড়কে এনে দাঁড় করিয়ে দিয়েছে এক আয়না। আমরা তাকিয়ে রইলাম একে অপরের দিকে, পলকহীন চোখ আমাদের এখন আবদ্ধ এক যুদ্ধের ভঙ্গিতে, এইভাবে সারাটা সন্ধ্যা। তারপর সে একটা হাত তুলে তুড়ি বাজিয়ে শীষ দিয়ে চলে গেল, আর আমি তোমাকে এবং আমাকে হারিয়ে যাকে বলে বিহবল। বাড়ির দিকে ফিরতে যাব, দেখি পথ উধাও, সড়ক একটি গহ্বর, সেখানে কেউ জ্বালিয়ে রেখেছে ধূপকাঠি আমারই লাশের পাশে। আমি নিজেও আর দাঁড়িয়ে নেই এখানে বা কোথাও, আমার দেহ নেই, আমি শুয়ে আছি আমারই ভিতর স্থিরতায়, মৃত্যুর সুঘ্রাণে ডুবে। Thank you.